অ্যামাজন রেইনফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্ব অনুযায়ী রীতিমতো শীর্ষস্থানের অধিকারী। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন রেইনফরেস্ট এতটা বড় যে রাজনৈতিকভাবে এর উপর প্রভাব রয়েছে 9টি দেশের। অপরদিকে এই জঙ্গলকে পৃথিবীর ফুসফুসও বলা হয়ে থাকে। কিন্তু বাণিজ্যিক কারণে আজকাল প্রতিনিয়ত বনের বিস্তীর্ণ অঞ্চল উজাড় করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে দিনে দিনে বাড়ছে যেমন বৈশ্বিক উষ্ণতা, তেমনি পৃথিবী থেকে নানা প্রকার পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল অ্যামাজন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতেই 10 টিউব বিডির আজকের এই আয়োজন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে আসি অ্যামাজন সম্পর্কে অজানা কিছু তথ্য। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী অ্যামাজন জঙ্গলের শুরুটা হয়েছিল আনুমানিক 5.5 কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলোর চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার দুটো প্লেটের মাঝে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের অন্তর্বর্তী আটলান্টিক মহাসাগরের আয়তনও বৃদ্ধি পায়। একই সময়ে সেখানে বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পায়, যার ফলে অ্যামাজন নদীর গহ্বরে বিশাল এই জঙ্গলের সূচনা হয়। এই সূচনা থেকে অ্যামাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে সময় লেগেছিল 2 কোটি বছর। আনুষ্ঠানিক হিসেবে অ্যামাজন জঙ্গলের বর্তমান মোট আয়তন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার, অর্থাৎ আয়তনে এই জঙ্গলটি প্রায় 40টি বাংলাদেশের সমান। এই জঙ্গলটি যদি কোনো একক রাষ্ট্র হতো, তবে এটি পৃথিবীর বৃহত্তম নবম রাষ্ট্রের স্বীকৃতি পেত। এর আগে যেমনটা জানানো হয়েছে অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল, কিন্তু আরও নিখুঁত করে বলতে গেলে অ্যামাজন পৃথিবীর ট্রপিক্যাল রেইনফরেস্ট বা ক্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। সাধারণত অ্যামাজন বনটির কথা উঠলেই ব্রাজিলের কথা মনে পড়ে, কিন্তু অ্যামাজন নদীর অববাহিকা জুড়ে বিস্তীর্ণ এই জঙ্গলের উপরে রাজনৈতিক প্রভাব রয়েছে মোট 9টি দেশের, যদিও শতকরা 60% বনাঞ্চলই ব্রাজিলের নিয়ন্ত্রণে। এছাড়াও অন্য 8টি দেশের মধ্যে পেরুর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা 13%। শতকরা প্রায় 8% নিয়ন্ত্রণ নিয়ে বলিভিয়া আছে 3 নম্বর অবস্থানে। এরপর 6% ও 7%-এর বেশি কিছু নিয়ে কলম্বিয়া ও ভেনেজুয়েলা আছে 4 ও 5 নম্বরে। এরপর গয়নার নিয়ন্ত্রণে রয়েছে শতকরা প্রায় 3%। বিশ্বের বৃহত্তম এই জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে পৃথিবীর বৃহত্তম নদীগুলোর মধ্যে একটি। প্রায় 7000 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই নদীটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম। মিশরে অবস্থিত নীল নদের দৈর্ঘ্য এর থেকে বেশি, কিন্তু পানি প্রবাহের দিক দিয়ে এর ধারে কাছে কোনো নদ নদী নেই। এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে 21 কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। পৃথিবীর সবগুলো নদীর পানি প্রতিদিন যে পরিমাণ মোহনা দিয়ে সাগরে গিয়ে পড়ছে, তার 5/1 এই নদী থেকে। এই নদীর আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটির উৎপত্তিস্থল প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে হলেও এটি প্রশান্ত মহাসাগরে গিয়ে না মিশে প্রায় 7000 কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। দীর্ঘ এবং খরস্রোতা নদীর পুরোটার সাথে অনন্য এক রেকর্ড করেছেন যুক্তরাজ্যের নাগরিক মার্টিন স্ট্রেল। 2007 সালে তিনি অ্যামাজন নদীর উৎপত্তি স্থল থেকে শুরু করে মোহনা পর্যন্ত সাঁতরে পার করেন। এই রেকর্ডটি করতে তার টানা 46 দিন প্রতিদিন 10 ঘন্টা করে সাঁতরাতে হয়েছে। বিশ্বের বৃহত্তম এই জঙ্গলে বসবাসরত জীববৈচিত্র্য রীতিমতো আটকে ওঠার মতো। কারণ আগেই বলেছি, বিশ্বের বৃহত্তম এই জঙ্গল জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অন্যতম। এখন পর্যন্ত জীববিজ্ঞানীদের পক্ষেও এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি। জঙ্গলের যতটুকু আবিষ্কার হয়েছে তার মাঝেই প্রায় 40,000 প্রজাতির উদ্ভিদের সন্ধান পেয়েছেন তারা। এইসব গাছে বাস করে বিপুল সংখ্যক পাখি, যাদের মধ্যে বিজ্ঞানীরা এখন পর্যন্ত 1,500 প্রজাতির উপরে নতুন পাখি খুঁজে পেয়েছেন। এসব পাখির মধ্যে স্কাইরেড ম্যাকাও পাখিটি বিশ্বের অন্যতম সুন্দর একটি পাখি। আকাশী নীল, লাল ও হলুদ রঙের পাখির ঝাঁক আকাশে উড়ে যেতে দেখলে মনে হবে আপনি যেন একটি উড়ন্ত রংধনু দেখছেন। এছাড়াও আছে হার্পি ঈগল, যারা সুযোগ পেলে মানুষের বাচ্চাও শিকার করতে সক্ষম। গাছের ডাল ও মাটিতে বিচরণ করছে প্রায় 500 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এদের মধ্যে বিশেষ জাতের বানর আর জাগুয়ার বাঘের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক একটি জাগুয়ার বাঘ নদীতে নেমে রীতিমতো কুমির শিকার করে খায়। জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলা অ্যামাজন নদীতে রয়েছে প্রায় 3000 প্রজাতির মাছ। এদের মধ্যে মাংসাশী পিরানহা মাছের কথা আপনারা বলিউড মুভির কল্যাণে সবাই জানেন। এছাড়াও আরও রয়েছে নানান প্রজাতির ভয়ঙ্কর সব মাছ।
এদের কিছু কিছু প্রজাতির সাইজ প্রায় 10 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পয়জন ড্রয় ফ্রগ বিষাক্ত উভচর প্রাণীদের ভিতর অন্যতম। সোনালি, সবুজ, লাল ও নীল রঙের এই ব্যাঙের গা থেকে প্রচণ্ড বিষাক্ত এক প্রকার টক্সিন বের হয়ে থাকে। অ্যামাজনের আদিবাসী গোত্ররা সেই টক্সিন সংগ্রহ করে শিকারে ব্যবহার করে। টেকটনিক প্লেটের ভাঙনের কারণে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার ভূখণ্ড আলাদা হয়ে গেছে কয়েক কোটি বছর আগে। আফ্রিকার সাহারা মরুভূমি থেকে প্রতিদিন বিপুল পরিমাণ বালি আটলান্টিক মহাসাগর পেরিয়ে অ্যামাজন নদীর অববাহিকায় গিয়ে পড়ে। এই বালির একটা বড় অংশই মূলত ফসফরাস, যা উদ্ভিদের বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা পালন করে। নাসার ক্যালিপসো স্যাটেলাইট ব্যবহার করে ধারণ করা চিত্র অনুযায়ী প্রতি বছর প্রায় সাহারা মরুভূমি থেকে 18 কোটি 20 লাখ টন বালি উড়ে যায়। এই বালি আকাশে উড়ে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে 2600 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অ্যামাজন নদীতে গিয়ে পড়ে। প্রত্নতাত্ত্বিকদের হিসাব অনুযায়ী অ্যামাজনের গহ্বরে প্রথম মানুষের বসতি শুরু হয় এখন থেকে প্রায় 11,500 বছর আগে। এরপর প্রায় 10,000 বছর দক্ষিণ আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা সম্পর্কে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার অধিবাসীদের কোনো ধারণাই ছিল না। এই অজ্ঞতার অবসান ঘটে পঞ্চদশ শতকে এসে, যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকায় পদার্পণ করেন। ওই সময় অ্যামাজন সংলগ্ন এলাকায় প্রায় 50 লাখ মানুষ বসবাস করতেন। তারপর স্প্যানিশ ঔপনিবেশিকদের হাতে আদিবাসীদের নিশ্চিহ্ন হওয়ার গল্প সবারই জানা। একবিংশ শতাব্দীতে এসেও বিজ্ঞানীরা অ্যামাজনের এমন কিছু স্থাপনা খুঁজে পান যেগুলো খ্রিস্টপূর্ব 1000 বছরের পূর্বে তৈরি। এখনও অ্যামাজনের প্রত্যন্ত এলাকায় 500-র বেশি আদিবাসী গোত্রে বসবাস বলে ধারণা করেছেন সমাজবিজ্ঞানীরা। সমাজবিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী এদের মধ্যে 50টির বেশি গোত্র এখনও সভ্যতার মুখোমুখি হয়নি। অ্যামাজনের কিছু কিছু বনাঞ্চলের গাছপালা এতটাই ঘন যে বৃষ্টির পানি মাটিতে পড়তে প্রায় 10 মিনিট সময় লেগে যাবে। ডালপালার এত ঘনত্বের কারণে সূর্যের আলোর শতকরা 1/4 বেশি মাটিতে পৌঁছায় না। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল বাণিজ্যিক কারণে নানাভাবে ধ্বংস করা হচ্ছে। 2001 সালের হিসাব অনুযায়ী অ্যামাজনের প্রায় 17 ভাগ এলাকা উজাড় হয়ে গেছে। এর পরিমাণ শতকরা 25 ভাগ পেরোলেই অ্যামাজন তৃণভূমিতে পরিণত হবে। হিসাব অনুযায়ী 2005 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত প্রায় 2 লাখ বর্গ কিলোমিটার বনাঞ্চল উজাড় করা হয়েছে। এই জমি ব্যক্তিগত এবং সরকারি পর্যায়ে গবাদি পশুর চারণভূমি হিসেবে ব্যবহার করা হচ্ছে। বাণিজ্যিক এই চুক্তি স্বল্পমেয়াদী লাভজনক হলেও দীর্ঘমেয়াদী পরিবেশের জন্য অনেক ভয়াবহ।